আজকের এই ভিডিওতে প্রাইসটা কিরকম দিবেন? আজকে অনেক কম প্রাইসে প্রোডাক্ট দেব। দিবেন ইনশাআল্লাহ? হ্যাঁ ইনশাআল্লাহ। এটা ক্যাশ চার্জ করা সেটা বলে দিবেন যেটা অরিজিনাল। আমার এখানে ম্যাক্সিমাম ফ্রিজ অরিজিনাল। দুই একটা ফ্রিজ আছে কাজ করা, ওগুলো আমরা ঢাকার বাইরে ডেলিভারি দেই, এমনকি আমরা পরিচিত লোকের কাছেও দেই না। এটা ওয়াশ করি না, কালকে রাতে নিয়ে আসছি। 4 ডোর? জি 4 ডোর। অর্থাৎ মাঝখানে কিন্তু এটার দাম একদম কমাই দেব। ৩৮,০০০ টাকায়, মাত্র ৩৮,০০০ টাকায় শার্পের 4 ডোর ফ্রিজ। 4 ডোর ফ্রিজ শিওর? জি, বাংলাদেশে কেউ দিতে পারবে না এই দামে। আর ডেলিভারি চার্জ? ঢাকার ভিতরে ফ্রি। ঢাকার মধ্যে ফ্রি? ঢাকার বাইরে 1500? ঢাকার বাইরে না, বড় ফ্রিজ তো বেশি নিতে হবে, 2500 টাকা। 2500? 2000 টাকা। আচ্ছা 2000। অর্থাৎ 40,০০০ টাকায় মানে ফ্রিজ একদম ডেলিভারি সহকারে। হ্যাঁ জি। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখতে পারেন শার্পের। ভাই পারফরম্যান্স কেমন? পারফরম্যান্স 100% গ্যাস কম্প্রেসার অরিজিনাল। অরিজিনাল তো? আর অরিজিনাল দেখে নিলে কোনো সমস্যা নাই ফ্রিজে। এখানটা শার্পের ফ্রিজ আছে, অনেক সুন্দর, গ্যাস কম্প্রেসার সবকিছু অরিজিনাল। 13,500 টাকা। 13,500 টাকা? জি 13,500 টাকা। নন ফ্রস্টের একটা চমৎকার ফ্রিজ, জি কন্ডিশন ভালোই আছে। এজ এ ইউজড ফ্রিজ হিসাবে কিন্তু আপনি এটা খারাপ বলতে পারবেন না। অনেক সুন্দর। 13,500? 13,500 টাকা। আচ্ছা, যদি আপনারা ঢাকার মধ্যে এগুলো নেন তাহলে কিন্তু ডেলিভারি চার্জটা কিন্তু জি ফ্রি। ওয়ালটনের একটা 21 সিএফটি ফ্রিজ আছে নন ফ্রস্ট, দেখবেন অনেক সুন্দর, গ্যাস কম্প্রেসার সবকিছু অরিজিনাল। আচ্ছা, এটা কিন্তু 21 সিএফটি একদম টিপটপ কন্ডিশনে আছে। হ্যাঁ, লাগায় না, একটু দেখাই দিই। এটা হচ্ছে হলো নন ফ্রস্টের, চিল রুম, ভালো কন্ডিশন আছে। জি, এটার দাম মাত্র 25,000 টাকা। 25? জি 25,000 টাকা। 21 সিএফটি ফ্রিজ। 21 সিএফটি? একটু ভালো করে দেন না। আচ্ছা 1,000 টাকা, 24,000 টাকা। 24,000? জি 24,000 টাকা। আচ্ছা, এটা কিন্তু 21 সিএফটি ফ্রিজ নন ফ্রস্টেড। হ্যাঁ নন ফ্রস্ট। আচ্ছা, এটা হচ্ছে 24,000? 24,000 টাকা। এটা শার্পের গ্যাস কম্প্রেসার সবকিছু অরিজিনাল। এটা কি ড্রয়ার ফ্রিজ না? হ্যাঁ ড্রয়ার সিস্টেম নিচে। এটার দাম মাত্র 13,000 টাকা। আচ্ছা 13,000 টাকা। গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, জাপানি ফ্রিজ। আচ্ছা, ভিতরে ওকে। 13,000 টাকা মাত্র। এখানে 300 লিটার একটা ওয়ালটনের ডিপ ফ্রিজ আছে। 300 লিটার? না দুইটা। হ্যাঁ, এটা কিন্তু নতুন মডেল, মানে গ্লাস ডোর। এটার ওয়ারেন্টি পেপারস আছে এখনো। ওয়ারেন্টি পেপার আছে? ওয়ারেন্টি পেপারস আছে জি। আচ্ছা 300 লিটার, এটার দাম মাত্র 25,000 টাকা। 25? জি 25,000 টাকা। আরেকটু ভালো করে দেন ভাই। 25,000 টাকা। আরেকটু? আচ্ছা 24,000 টাকা। 24,000? জি। এখানে একটা আপনার র্যাঙ্কস ডিপ ফ্রিজ আছে, এটার দাম আবার কম আছে। র্যাঙ্কসের ডিপ ফ্রিজ? জি জি। আচ্ছা, এটা দাম কত মাত্র লিটার? 12,000 250 মনে হয়? জি। আচ্ছা 12,000 টাকাটা। আচ্ছা টোল মডেল তো এইজন্য দাম কম, 12,000 টাকা। আচ্ছা, এখানে একটা 200 লিটার 205 লিটার একটা ডিপ ফ্রিজ আছে ওয়ালটনের। ভিতরে তো অনেক পরিষ্কার চকচকা। এটার দাম মাত্র 13,000 টাকা। 12,000? আচ্ছা 12,000। এটা একটা ওয়ালটনের ফ্রিজ আছে, খুব সুন্দর, গ্যাস কম্প্রেসার অরিজিনাল। এটা আপনার 165 লিটার, দেখেন ভিতরে একদম সুন্দর, গ্যাস কম্প্রেসার সবকিছু অরিজিনাল। আচ্ছা, এটা কিন্তু বলা হয়েছে গ্যাস কম্প্রেসার একদম অরিজিনাল, বাড়ি থেকে প্রোডাক্ট নিয়ে আসছে, তবে ওয়াশ করা, আরো ওয়াশ করে দিবে লাগলে, ঠিক আছে? এটা ওয়াশ পারফরম্যান্স কালকে নিয়ে আসছি, এটা পারফরম্যান্স খুব ভালো হবে। ভালো হবে? জি। আচ্ছা, এই যে এটার দাম মাত্র 21,000 টাকা। 21,000? জি। আচ্ছা, এটা হচ্ছে 21,000 টাকা চাওয়া দাম। ভাই আপনি রাখবেন কত বলেন? 20,000 টাকা রাখবো। 20,000? 20,000 এর নিচে না? আর নিচে না, ডেলিভারি চার্জ ফ্রি। ডেলিভারি চার্জ ফ্রি ঢাকার ভিতরে? আচ্ছা ঠিক আছে। এরপর এখানে একটা যে শার্পের ফ্রিজ আছে, অনেক বড়, 596 লিটার, দেখেন শার্পের ফ্রিজ। জি ওকে, এটা হচ্ছে শার্প, এটা কিন্তু একটা ওয়ার্ল্ড ফেমাস এবং পপুলার, এটা কিন্তু সবাই চিনে এই শার্প ব্র্যান্ডটাকে, ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড। মার্কেট প্রাইস আছে 1.5 লাখ। 1.5 লাখ? জি। কন্ডিশন কিন্তু মোটামুটি ভালো আছে, ভিতরের প্রত্যেকটা মেটেরিয়ালস অনেক হেভি। আচ্ছা, এটার দাম দিবেন কত ভাই? এটার দাম হইছে 42,000 টাকা। 42,000 টাকা। এখান থেকে কন্ট্রোলার আছে, সবকিছু কন্ট্রোল করতে পারবে। এখান থেকে কন্ট্রোল করতে পারবে? অনেক সুন্দর। হ্যাঁ। আচ্ছা, তো এটার 42,000 টাকা। 42,000? জি। একটু কমাই দেন ভাই। আচ্ছা, আমি আসবো বারবার কমাই। আচ্ছা 41,000 টাকা। 1,000 টাকা কম। হ্যাঁ। আচ্ছা ঠিক আছে। এখানে একটা ইনভার্টার এলজি ফ্রিজ আছে, অনেক সুন্দর, দেখেন। ইনভার্টার? হ্যাঁ ইনভার্টার। আচ্ছা, এটার আমি আউট 1 লাখের উপরে দাম আছে। হ্যাঁ, এটা হচ্ছে আসলে ব্র্যান্ডের ফ্রিজের দাম অনেক বেশি। ব্র্যান্ডের? জি। মানে রিসেল ভ্যালুটা ভালো। জি জি। এটা একটা নন ফ্রস্টেড বিশাল বড় একটা ফ্রিজ। আশা করি যাদের ফ্যামিলি মেম্বার 10 জন 12 জন ইভেন 13-14 জন, তারাও কিন্তু এই ফ্রিজটি ইজিলি ব্যবহার করতে পারবে। এটার দাম মাত্র 35,000 টাকা। 35,000 টাকা। 32? আচ্ছা 32। হ্যাঁ 32। ঠিক আছে। এখানে একটা ওয়ালটনের ফ্রিজ আছে,
ওয়ালটনের। জি 316 লিটার গ্যাস কম্প্রেসার অরিজিনাল। আচ্ছা আমরা একটু এটা ডোরটা দেখাবো আগে যে কতটা কন্ডিশন ভালো আছে, কারণ ঢাকার বাইরে থেকে অনেকে দেখে, অনেকে প্রবাস থেকেও দেখে, হ্যাঁ বিদেশ থেকে ফোন দেয়। তো এটা আমরা দেখাবো হচ্ছে হলো কন্ডিশনটা কিরকম পাবেন আর পারফরমেন্স কেমন। পারফরমেন্স খুবই ভালো হবে, ওয়ালটনের পারফরমেন্স ভালো। আচ্ছা এবার একটু ভিতরে দেখাই দেন আমাদের। ভিতরটা খুলে দেখ। মিডিয়াম ফ্রিজ কিন্তু আপনি ভালো, মিডিয়াম না অনেক বড়। বড়? হ্যাঁ ভিতরে অনেক জায়গা স্পেস। আচ্ছা এখানে আবার চাবিও আছে। হ্যাঁ এই ফ্রিজটা কিনলে চাবি সাথে কিন্তু আপনারা পাবেন, অর্থাৎ যার থেকে কিনা হয়েছে চাবি দিয়ে দিছে। এবং কি এগুলোর ওয়ারেন্টি রয়ে গেছে, অনেক ওয়ারেন্টি। এগুলো 1.5 বছর 2 বছর ইউজ করছে। এটা 316 লিটার, এটার দাম মাত্র 26,000 টাকা। 26,000 টাকা একটু বেশি হয়ে যাবে। আচ্ছা 25,000 টাকা। আর একটু কমান। আর কমানো যায় না তো? যায় না? না অনেক বড় ফ্রিজ। 24,000 ভিতরে এক হাত। এক হাত ঠিক আছে, 24,000 করে দেন। আচ্ছা 24,000 টাকা ঠিক আছে ওকে। জি এই যে এখানে একটা ওয়ালটনের ফ্রিজ আমরা একটু দেখাই, এটা মডেলটা দেখাই যে নতুনের দাম কেমন আছে। হ্যাঁ এটা কিন্তু এই মডেলটা কিন্তু এখনো রানিং আছে, 220 লিটার। ঠিক আছে জি 220 লিটার। জি আচ্ছা এগুলো ওয়ারেন্টি পেপারস আছে আপনার কাছে? আছে, হ্যাঁ ওয়ারেন্টি পেপারস আছে। ওকে এই হচ্ছে ভিতরের কন্ডিশন, মিডিয়াম ফ্রিজ এটা। হ্যাঁ এটা মিডিয়াম ফ্রিজ, অনেক ভালো কন্ডিশনে আছে। আর দর্শকদের বলি ডিপটা কিন্তু একটা ভালো স্পেস পেয়ে যাবেন। হ্যাঁ ফ্রেশ আছে, মানে টিপটপ কন্ডিশন এটা। আর এই যে এটা তো কিন্তু ডাবল চাবি আছে। এটার প্রাইস কিরকম? এটার প্রাইস হচ্ছে 26,000 টাকা। 26,000? জি 26,000 একটু কমাই টমাই। একদম নতুনের মতো, নতুন কেনার এটা কেনা একই কথা। হ্যাঁ কমাই দিলাম 1,000 টাকা। না এটা আপনি 24 করেন। আচ্ছা 24,000 টাকা। 24? জি 24। আচ্ছা এটা আমি বলে রাখি, এটা যদি নেন তাহলে কিন্তু আপনি সম্পূর্ণ ওয়ারেন্টি পেপারস আছে, পেয়ে যাবেন এই তো। আর হচ্ছে এই ফ্রিজ নিলে ডেলিভারি চার্জ কিন্তু যে যতগুলো ফ্রিজ নেন ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে ফ্রি। আপনার যদি লোকেশন যদি ঢাকার বাইরে হয়, চিটাগাং অথবা আপনার গিয়া নীলফামারী যেখানে হোক না কেন, আপনার ডেলিভারি চার্জ কিন্তু কুরিয়ার পর্যন্ত মাত্র 1500 টাকা। 1500 টাকা ঠিক আছে। জি এখানটা ওয়ালটনের ফ্রিজ আছে, অনেক বড় ফ্রিজ। তো অনেক বড় ফ্রিজ। হ্যাঁ আচ্ছা 316 লিটার। 316 লিটার? জি ডিপটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। জি ভালো কন্ডিশনের ফ্রিজ। হ্যাঁ রানিং, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল। আচ্ছা এটা প্রাইসটা বলে দেন তো ভাই। এটা 26,000 টাকা। 26,000? জি 26,000 টাকা। একটু কমাই টমাই দেন ভাই। আচ্ছা 25,000 টাকা। একটু কমাই দেন ভাই। এগুলো ভাই হয় অনেক বড় ফ্রিজ তো। ঠিক আছে অনেক বড় ফ্রিজ আপনার। আচ্ছা 24,000 টাকা। 24,000? জি 24,000 টাকা। এখানে একটা ওয়ালটনের নন ফ্রস্ট ফ্রিজ আছে। ওয়ালটনের নন ফ্রস্ট? সব অরিজিনাল গ্যাস কম্প্রেসার। তবে আমি কিন্তু আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি অনেক ফ্রেশ কন্ডিশন। কন্ডিশনটা যদি আপনারা দেখেন ভালো কন্ডিশনে আছে, আপনার বাসা বাড়ি থেকে নিয়ে আসছে। আর একটা ফ্রিজ কিন্তু 2-3 বছরের জন্য না। না না রাইট নাকি ভাই? জি। আচ্ছা কত দিবেন বলেন? এটা 19,000 টাকা। এটা 19,000? হ্যাঁ 19,000। এটা কিন্তু একটু ইউজ হইছে, মাথায় রাখতে হবে। হ্যাঁ হ্যাঁ একটু কমাই টমাই দেওয়া লাগবে। এটা তো অনেক বড় ফ্রিজ। আচ্ছা 18,000 টাকা। 18? জি 18। ভাই আপনারা কিন্তু অনেকে বিশ্বাস করে অরিজিনাল প্রোডাক্ট দিয়েন, কিন্তু অরিজিনাল না হলে নেবে না। মানে আপনি নেওয়ার পরেও ফেরত দিবেন? হ্যাঁ অবশ্যই। এখানটা 20 শিফট এটা ওয়ালটন ফ্রিজ আছে, এটা মাত্র 21,000 টাকা। 20 সিএফটি? হ্যাঁ গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল। অরিজিনাল। আচ্ছা খোলা যাচ্ছে না জায়গার জন্য আমি ডিপটা দেখা দিয়েছি। ডিপটা অনেক বড়, একটা ছোট আলাদা ডিপের সমান। তো এইটা আপনি কত যাচ্ছেন? এটা 20,000 টাকা। এটা এই ভিডিওর জন্য 19,000 টাকা। 19,000? 19,000। আচ্ছা এটা হচ্ছে 19,000 টাকা, একদম বিশাল বড় একটা ফ্রিজ। জি ঠিক আছে। আপনার যারা হচ্ছে বিজনেস করেন হোটেল অথবা বিভিন্ন কনফেকশনের, তারা এগুলা কম দামে নিয়ে ব্যবহার করতে পারবেন। জি আচ্ছা পারফরম্যান্স তো ভালো না ভাই? অবশ্যই পারফরম্যান্স ভালো। আচ্ছা এবার এখানে 2 টনের জেনারেল এসি আছে। এটা জেনারেল, অরিজিনাল জেনারেল 2 টন। আউটডোর ইনডোর কি অবস্থা? একদম গ্যাস কম্প্রেসার অরিজিনাল। চালাই নিবে? হ্যাঁ চালাই নেবে। আচ্ছা আমরা একদম বাসায় লাগাই দিয়ে আসবো ঢাকার ভিতরে। ঢাকার মধ্যে আপনি ফিটিং করে দিবেন? জি এটার দাম হইছে মাত্র 35,000 টাকা 2 টন। 35 নাকি 33? না এটা এই এসি এখন 1 লাখের উপরে দাম। এটা জেনারেল? জি জেনারেল 1 লাখের উপরে দাম। আর এগুলো পাবেও না কাস্টমার। এটা হচ্ছে 35,000 টাকা। আর 1.5 টন 30,000 টাকা। 1.5 টন 30,000 টাকা। আচ্ছা এটা এখানে হ্যাঁ 1.5 টন স্যামসাং আছে 2 টন। ভাই এটা তো অনেক একদম নতুনের মতো, একদম নতুনের মতো। এটা 35,000 টাকা। এটা 2 টন? জি 2 টন। ভিউয়ার্স এটা কিন্তু দেখেন স্প্লিট এসির মধ্যে কিন্তু সেই একদম নতুন। এই যে আউটডোর গুলো দেখেন, এটা মনে হয় বেশি দিন ইউজ হয় না। না বেশি দিন ইউজ হয় না। হ্যাঁ এটা কত? 35,000 টাকা। আচ্ছা এটা দেখতে পারেন, এই মডেলটা দেখতে পারেন। আমি একটু আপনাদেরকে একটু করে দেখাই দিচ্ছি। 35,000 টাকা, একদম নতুনের মতো লাগতেছে। শুধু এসির দাম এইটা, আমি অ্যাকসেসরি আলাদা। যদি পাইপ লাগে ওইটা কাস্টমার কিনে দিবে। ফিটিং আপনারা করে দিবেন? ফিটিং চার্জ আমরা ঢাকার মধ্যে? জি জি। আচ্ছা আর এখানে একটা ডাইকিনের ইনভার্টার ফ্রিজ এসি আছে, অনেক দামি এসি এটা। এসি এটা ডাইকিন? আচ্ছা ডাইকিন কিন্তু জাপানি ডাইকিনের ইনভার্টার, এটা 40,000 টাকা মাত্র।
2 টন? হ্যাঁ 2 টন। ভাই এটা একটু কম সম করে দেন। না এটি অনেক দামি আছে, 1.5 লাখের উপরে আছে মার্কেট প্রাইস। এটা জি 1.5 লাখের উপরে আছে। এটা হচ্ছে এলজি ব্র্যান্ড একটা ফ্রিজ, অনেক বড় ফ্রিজ দেখেন। এই ক্যাপাসিটি ফ্রিজ এখন কিনতে গেলে এখন নিয়ে আসছেন নাকি? হ্যাঁ একটু আগে নিয়ে আসছি, ওয়াশ করা হয় না দেখেন। আচ্ছা এই যে এলজি, এটা কোরিয়ান ব্র্যান্ডের একটা ফ্রিজ। কোরিয়ান ব্র্যান্ডের ফ্রিজ। ওকে আচ্ছা এলজি ব্র্যান্ডের ফ্রিজ। ওকে এটা বাসা বাড়ি থেকে মাত্র মনে হয় 1 ঘন্টা আগে নিয়ে আসছে মেবি। এখনো ঠান্ডা আছে ভিতরে। আচ্ছা দাম? এটার দাম মাত্র 35,000 টাকা। 35,000 টাকা। এই যে ডিসপ্লে আছে খুব সুন্দর। এটা অনেক দামি ফ্রিজ, 1 লাখের উপরে মার্কেট প্রাইস। করা যায় না এটা? 34,000 টাকা। 34? হ্যাঁ 1,000 টাকা, 34,000 টাকা। এখানে ডাবল ডোর ফ্রিজ আছে, ইনভার্টার। ডাবল ডোর? জি এটার দাম 75,000 টাকা। 75? আগে আমরা কন্ডিশনটা দেখাই। সব অরিজিনাল গ্যাস কম্প্রেসর। এটা হচ্ছে নরমাল সাইড, এটা হচ্ছে ডিপ সাইড। জি দেখেন ডাবল ডোর গুলো যতগুলো আমরা পাইছি না বিভিন্ন ভিডিওতে, যে কন্ডিশন গুলো ভালো হয়। যেমন এটার কন্ডিশন দেখেন, এটা কিন্তু অনেক ভালো কন্ডিশন আছে, ঠিক আছে। সাইডে পকেট গুলো দেখেন। আচ্ছা একটু অফ করেন তো দেখি, এটার ডিসপ্লেটাও দেখাই দিই। এটা ডিজিটাল ডিসপ্লে এখানে। আচ্ছা এটা কিন্তু সামনে কোনো স্কেচ নাই? না স্কেচ একদমই নাই বললেই চল। আচ্ছা এটার প্রাইস কত দিচ্ছেন? এটা প্রাইস 75,000 টাকা। 75? জি কিছু করা সম্ভব? আপনার ভিডিও দেখে যদি আসে 70,000 টাকা। 70? জি 68? না 70, একদম 70। 70? জি আচ্ছা ঠিক আছে। এখানটা শার্পের ফ্রিজ আছে দেখেন, Sharp গ্যাস brand-এর। কম্প্রেসর সব অরিজিনাল। আমাদের ম্যাক্সিমাম ফ্রিজে গ্যাস কম্প্রেসর অরিজিনাল, খুব কম সংখ্যক ফ্রিজই আছে কাজ করা। এটা শার্প, এটার কন্ডিশন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। অনেক বড় ফ্রিজ। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা চাইলে যদি ঢাকার আশেপাশে থাকেন সরাসরি আসেন, ঢাকার বাইরে যদি থাকেন, যদি কোনো কাজে আসেন অবশ্যই ভিজিট করতে পারেন জসিম ইলেকট্রিক। এটার দাম মাত্র 35,000 টাকা। 35? 35 হ্যাঁ। আর একটু ভালো করা যায়? আচ্ছা 1,000 টাকা, 34,000 টাকা। 33 করা যায়? আচ্ছা 33,000 টাকা। আজকে লাভ করবো না। করবেন না? এই যে একটা শার্পের ফ্রিজ আছে দেখেন, অনেক সুন্দর। আচ্ছা আমরা একটু ডোরটা দেখাই। শার্পের নাম নিলে 70-80,000 টাকার উপরে। একবারে প্লেন, কোনো একদম নতুন, ব্যবহার করছে মাত্র 1.5 বছর। আচ্ছা খুলে দেখেন এবার। জি এই যে দেখেন, এটার দাম মাত্র 35,000 টাকা। একটু বেশি লাগে না? না আসলে ফ্রিজ তো অনেক দামি ফ্রিজ, আর এটা 1.5 বছর ইউজ হয়েছে শুধু। আমার ভিডিওর মাধ্যমে কত দিবেন বলেন? ডিসকাউন্ট ছাড়া তো হয় না। আচ্ছা 1,000 টাকা কম, 34,000 টাকা। 34? জি 34,000 টাকা। আচ্ছা ঠিক আছে। এই যে এখানে একটা ডাবল ডোর ফ্রিজ আছে দেখেন, এটাও শার্পের? এটা 4 ডোরের। হ্যাঁ এটা ওয়াশ করি নাই, কালকে রাত্রে নিয়ে আসছি। 4 ডোর? জি 4 ডোর। আচ্ছা মাঝখানে কিন্তু এটার দাম একদম কমাই দেব। কত দিবেন বলেন? জি এটার দাম মাত্র 40,000 টাকা দিয়ে দিব। 40,000 টাকা ডাবল ডোর? হ্যাঁ ডাবল ডোর সব আছে দেখেন ভিতরে। তবে এটার কন্ডিশনটা কিন্তু একটু ইউজ হইছে ভাই। হ্যাঁ ইউজ হয়েছে বেশি। আর একটু কমান যায় না? রাব ইউজ হয়েছে অনেক। আর একটু কমানো যায় না? জান 38,000 টাকা। এই দামে ডাবল ডোর কোথাও পাবে না শার্পের অন্তপক্ষে। এখানে ইলেকট্রিক একটা ফ্রিজ আছে অনেক সুন্দর, গ্লাস ডোর। হ্যাঁ এটা মাত্র 17,000 টাকা। 17,000 টাকা গ্লাস ডোর। এটা কিন্তু রানিং আছে। হ্যাঁ ওয়াও, ঠান্ডা বের হচ্ছে কিন্তু। আচ্ছা এটা ঠান্ডা বের হচ্ছে। এটা হচ্ছে হলো ডয়ার, আর নিচে হচ্ছে ভেজিটেবল বক্স, নিচে হচ্ছে ডয়ার। 4টা ডয়ার না? জি 4টা আপনি আলাদা আলাদা করে রাখতে পারবেন। অনেকেই আছে কাস্টমার যারা পছন্দ করেন ডয়ার ফ্রিজ। এটা 17,000 টাকা। আচ্ছা এটা 17,000 টাকা। এটা কিন্তু মোটামুটি একটা ভালো প্রাইস হইছে, 17,000 টাকা। ঠিক আছে। এই যে এখানে একটা স্যামসাং এর ফ্রিজ আছে নন ফ্রস্ট। স্যামসাং? জি আচ্ছা এটা নন ফ্রস্টের ছোট একটা ফ্রিজ স্যামসাং এর। এটা কত দিবেন ভাই? এটা 14,000 টাকা। 14? জি 14,000 টাকা। এখানে 20 সিএফপি এটা ফ্রিজ আছে ওয়ালটন। ওয়ালটন দেশীয় পণ্য না ভাই? জি দেশি পণ্য। এটার দাম মাত্র 16,000 টাকা। 16,000 টাকা? হ্যাঁ ভাই পারফরম্যান্সটা বলেন আগে। পারফরম্যান্স ঠান্ডা 100% ঠিক আছে। আচ্ছা এটা হচ্ছে বিএসসিএফটি, 16,000 টাকা। আপনি কন্ডিশন দেখেন, আপনি সাইজটাও অনেক বড় কিন্তু প্রাইস কম, কিন্তু আপনার পারফরম্যান্সও কিন্তু অনেক ভালো। তো আপনারা দেখতে পারেন। সিমেন্সের ফ্রিজ আছে। সিমেন্সের? দেখেন জাহাজের ফ্রিজ মেবি। জি জাহাজের ফ্রিজ সিমেন্স। আচ্ছা এখানে কিন্তু এই যে আপনার প্রত্যেকটা কন্ট্রোলার দেওয়া আছে, টিপ দিলে কাজ করবে, ঠিক আছে? জি যেগুলো সব কাজ করে। ওকে আচ্ছা এটা কিন্তু সিলভার কালার। হ্যাঁ এটা জং ধরবে না ইনশাআল্লাহ। এটা অনেক বড় ফ্রিজ। অনেক বড় ফ্রিজ? জি এটার দাম মাত্র 35,000 টাকা। আসলে মূলত কি দর্শকদের উদ্দেশ্যে বলছি, এই সকল ফ্রিজগুলো আছে না আমাদের দেশে অতটা পরিচিত না, প্রচলিত না। উন্নত দেশগুলোতে কিন্তু এগুলো অনেক সেল হয়, অনেক ইউজার আছে। আমরা আসলে ওয়ালটন স্যামসাং এগুলো নিয়ে অভ্যস্ত। তো এইটা অনেক বড় সাইজ। একটু ডয়ারটা খোলেন, একটা ডয়ার খোলেন। এই যে ডয়ারগুলো ঠিক আছে। ওয়াও ডয়ারগুলো তো ভালো আছে।
এই যে কালকে চালাইছিলাম, বরফ এখন আছে। আচ্ছা, এক কাস্টমার নিবে বলছিল কিন্তু এখন মধ্যে নেয় নাই। আচ্ছা, এখানে দুইটা ভেজিটেবল বক্স আছে, এটা কুল বক্স, ফিশ এবং মিট, মাছ রাখবেন এবং মাংস রাখবেন। এখানে হচ্ছে ফ্রুট এবং ভেজিটেবল, এটা আপনি স্লাইড আপ করতে পারবেন। অনেক সুন্দর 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 ফিচার্স দেওয়া আছে না ভাই? জি। আচ্ছা, দাম 35,000 টাকা। 35,000? 35,000 টাকা। এই দামে কি বেশি? আসলে এই দামে ফ্রিজ পাওয়া যায় না তো, এগুলো এটা 1 লাখের উপরে কিনতে গেলে। ঠিক আছে, আমরা তো চাই একটু কম দামে দিবেন, আর একটু কিছু করা যায় কিনা? জি, করা যায় নাকি দেখেন? না, আর কিছু করা যায় না, এগুলো দামি ফ্রিজ অনেক। জি। আচ্ছা, এখানে একটা ওয়ালটনের আপনার 20 সিএফপি ফ্রিজ আছে, এটা মাত্র 19,000 টাকা। ওয়ালটনের? জি। আচ্ছা, আমি প্রত্যেকবারই বলি যে ওয়ালটন কিন্তু ডিপের মানে সব দিক থেকে ফার্স্ট, এত পরিমাণ ডিপের জায়গা দেয়। আর মধ্যবিত্তের ফ্রিজ এটা, ঠিক আছে, এখন বর্তমানে গরিবের ফ্রিজ, এটা এত কম বাজেটে চলে আসছে ভাই। পারফরম্যান্সটা কি? পারফরম্যান্স খুবই ভালো। ভালো তো? ঠান্ডা হবে তো? হ্যাঁ, ঠান্ডা না হলে ফেরত ফ্রিজ। আচ্ছা, দাম বলে দেন। এটা মাত্র 19,000 টাকা। 19,000? জি, 19,000 টাকা। আচ্ছা, এটা হচ্ছে 19,000 টাকা। আমার মনে হয় 1,000 টাকা বরাবর ডিসকাউন্ট করা যায়। আছে 18,000 টাকা। 18? জি। এই যে এখানে একটা শার্পের ফ্রিজ আছে, অনেক সুন্দর। শার্পের? জি। এটা মাত্র 25,000 টাকা। 25,000? খুলে দেখি। গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, অনেক দামি ভাই, ভাউচারে লিখে দিবেন। জি, ঠিক আছে। আমার এখানে ম্যাক্সিমাম ফ্রিজ 1 লাখের উপরে দাম আছে। এটা দেখাই, দাম বলেন এটার। 25,000 টাকা। 25,000? জি, 25,000 টাকা। 23,000? না, 23,000 করা যাবে। 22,000? 24,000 টাকা। 24,000 টাকা। আচ্ছা, ঠিক আছে। এখানে মিলিয়ন স্টার ফ্রিজ আছে, এটা অনেকেই চিনে এই ব্র্যান্ডটা, যারা আসলে ঢাকায় থাকেন তারা কিন্তু এই ব্র্যান্ডটা পরিচিত, মিলিয়ন স্টার। এটা দাম মাত্র 18,000 টাকা। অনেক বড় ফ্রিজ ভাই। জি। আর দেখেন এতটা ফ্রেশ, দুইটা ভেজিটেবল বক্স আছে না, পুরাতন ফ্রিজে ভাঙা ফাটা থাকে এরকম কিন্তু কিছুই, কোনো হিস্ট্রি নাই। জি। কত ভাই? এটা মাত্র 18,000 টাকা। 18,000 টাকা? জি। ওকে, ঠিক আছে। এটা অবশ্য এক ভাইয়ের সাথে কথা হইতেছে, যে বলছিলাম গত ভিডিওতে ওয়াশ করা হয় নাই, যে এখন ওয়াশ টোয়াশ করে যে চালাই রাখছি, দেখেন। আচ্ছা, ওই যে ওই ফ্রিজটাই? হ্যাঁ, ওয়াশ করে দেখেন ভিউয়ার্স, ওয়াশ করলে ফ্রিজের কালারটা অথবা ফ্রিজের কন্ডিশনই চেঞ্জ হয়ে যায়। দেখেন লাইটটা কিন্তু জ্বালানোর কারণে পুরো ফ্রিজটাতে আলো আলো অনেক ভালো লাগতেছে। আচ্ছা, এটা হচ্ছে ডিপ সাইড। আচ্ছা, আমি যদি দেখি যে বরফ কাজ, কিন্তু যেগুলো কিন্তু বরফ, একটা বাড়ি দিয়ে দেখেন, আসলে অনেকে বিশ্বাস করতে চায় না, বাড়ি দেন যে আসলে বরফ কিনা, দেখছেন, এবং কটকটা এই ধরনের বরফ চেক করে নেবেন, ঠিক আছে, চালায় নেবেন। ওকে, তো এই ফ্রিজটা কত রাখতেছেন? এটা দাম দিছিলাম 35,000 টাকা। তবে একজনের সাথে কথা হইতেছে, উনি 30,000 টাকা দিবে। আপনি কত দিবেন বলেন? না, উনি যদি নেয় 30,000 টাকা ওনাকে দিয়ে দেবো। 30,000? হ্যাঁ, উনি বিদেশ থেকে ফোন দিছিল। আচ্ছা, 30,000 টাকা হলে আর কি এটা নিতে পারবেন। আর যদি কেউ বলেন আমি 1,000 টাকা বাড়াই দিব, এটা যদি ওই ভদ্রলোক না নেয় তাহলে বিক্রি করবো। আচ্ছা, ঠিক আছে। এখানটা হিটাচি ফ্রিজ আছে, অনেক সুন্দর। হিটাচি? জি। হিটাচি ফ্রিজের ব্র্যান্ড ভ্যালু অনেক বেশি। জি। এই প্রোডাক্টগুলো আসলে নতুনও যেমন দাম, পুরাতনও একটু দাম বেশি হয়। তো এটা একটা মিডিয়াম ফ্রিজ, তবে আজকে আপনাদেরকে কম দামে দেওয়ার চেষ্টা করব। জি, এটা 13,500 টাকা। 13,000 টাকা? 13,000 টাকা? আচ্ছা, 13,000। ঠিক আছে। এখানে একটা আছে, শার্পের ফ্রিজ আছে, মাত্র 16,000 টাকা। এটা শার্পের ফ্রিজ? শার্প। আচ্ছা, ঠিক আছে। অনেক সুন্দর ফ্রিজ, গ্যাস কম্প্রেসার অরিজিনাল, দেখেন। এটা মাত্র 16,000 টাকা। এটা কি চালানো ছিল নাকি? কিছু চালানো ছিল, এখন বন্ধ আছে, এখন অফ আছে। জি। এগুলো বড় বড় ফ্রিজ, তো আপুদেরকে ভাইদেরকে যারা আমার ভিডিও দেখেন অবশ্যই বলবো, আপনাদের যদি বাজেট কম থাকে, আপনাদের একটু শর্ট থাকে, আর্থিক শর্ট, আপনারা এই ফ্রিজগুলো নিয়ে কিন্তু অনায়াসে ব্যবহার করতে পারেন। জসিম ভাই বলছে প্রবলেম হলে ফ্রিজ আমার। হ্যাঁ, ঢাকা, যে কোনো সমস্যা হলে আমরা ফ্রিজ ফেরত নিয়ে আসবো। একটা এলজি ব্র্যান্ডের ফ্রিজ আছে, মাত্র 35,000 টাকা। অনেক বড় ফ্রিজ। হ্যাঁ। আচ্ছা, আমি এই যে এলজি ব্র্যান্ডের, এলজি তো আপনার এটাও একটা বড় ব্র্যান্ড, ভালো ব্র্যান্ড। আচ্ছা, খুলে দিন এটা। ওয়াও, এগুলো অনেক ফ্রেশ, দেখেন বন্ধুরা, যেটা ওয়াশ করা হয় না। আচ্ছা, এই যে এখানে হচ্ছে হলো পকেটগুলা, ভিতরের কন্ডিশন, এগুলো কিন্তু নন ফ্রস্টের খুব চমৎকার ফ্রিজ। আপনি স্পেসের কোনো অভাব নাই। এই একটা ফ্রিজ নিয়ে আপনি আরো 5 থেকে 10 বছর ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ, নাকি? জি। কত দিচ্ছেন ভাই? এটা 35,000 টাকা। 35,000 টাকা ভাই, সেকেন্ড হ্যান্ড ফ্রিজ। একটু কমায় দেওয়া দরকার। আচ্ছা, কমাই দিন। কত কমাই দেন আপনি বলেন, আপনি যা বলবেন তাই। 30,000? আচ্ছা, 30,000। 30? হ্যাঁ, 30,000 কেনা দামে দিয়ে দিলাম এটা। হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে। এখানটা শার্পের ফ্রিজ আছে, অনেক যে ওই বড় ফ্রিজ, দেখেন, শার্পের। জি।
আচ্ছা, এটার ভিতরে কোনো স্কেচ নাই দেখেন? না, স্কেচ নাই, একদম স্কেচলেস। এটা মাত্র 32,000 টাকা। 32? জি। আচ্ছা, শার্পের এই ফ্রিজটা আমরা যদি ভিতরে দেখে প্রায় 450 লিটার না ভাই? না, এটা সব 596 লিটার। 596 লিটার? জি। এত বড় ফ্রিজ। ওকে, ডাবল ডোরের সমান। ডাবল ডোরের সমান, রাইট। এটা হচ্ছে ডিসপ্লেটা, এটা ডিসপ্লেটা কিন্তু অ্যাটাচ থাকে এই জায়গায়। জি জি। ডোরের মাঝখানে দিছে, দুই ডোরের মাঝখানে। ওকে, কন্ডিশনটা আপনারা দেখে নেন, হ্যাঁ কন্ডিশনটা দেখে নেন। চিল রুম আছে, এটা আবার আলাদা করা যায়। ওকে, 32? হ্যাঁ, 32,000 টাকা। না, এটা 32,000 টাকাই। আচ্ছা, এটা কমে হবে না, একদম কমাই দিছি। 32,000? জি। একই ফ্রিজ, এখানে আরো একটা আছে দেখেন, এটা 32,000 টাকা। সেম সেম প্রাইস? জি জি, 32,000 টাকা। 32,000 টাকা। এই ফ্রিজগুলো মানে আপনি যদি চান যে আমি ভিডিও গুলো দেখবো, যে চালাই দেখাবেন, অবশ্যই চালাই দেখাবো। আর আপনি সরাসরি আসলে বুঝতে পারবেন যে এগুলো কতটা প্রিমিয়াম। ভিডিওর মাধ্যমেও কিন্তু কিছুটা বোঝা যাচ্ছে। যেমন এই যে হ্যান্ডেলগুলো অনেক হেভি প্রিমিয়াম লাগে। এখানে যে আউটডোরটা দেখলেই তো ভালো লাগে। ভিতরের ইনডোর তো আমরা দেখাই দিলাম। 32? জি, 32,000 টাকা। এখানে একটা তোশিবা ফ্রিজ আছে, অনেক বড়, 550 লিটার। 550 লিটার? আচ্ছা, নন ফ্রোস্ট, কত বড় লাইট, বিশাল ফ্রিজ। লাইটটা দেখেন একটু, বিশাল বড় লাইট। আচ্ছা, এটা হচ্ছে অটোমেটিক আইস মেকার। মোটামুটি স্পেসটা যদি আমি দেখা দিই দূর থেকে, ভালো স্পেস আছে। আচ্ছা, এটা হচ্ছে নিচের অংশ, ভেজিটেবল বক্স আছে, প্লাজমা। এটার দাম মাত্র 25,000 টাকা। 25,000? হ্যাঁ, 25,000 টাকা। আর কিছু ভালো করা যায়? করা যায় না। আচ্ছা, 24,000 টাকা লাস্ট, একদম 24,000 টাকা। 24,000? জি। এখানে একটা ইকো প্লাস ফ্রিজ আছে। ইকো প্লাস, ঠিক আছে। ভিতরটা দেখেন, উপরে নরমাল, নিচে ডিপ, অর্থাৎ ড্রয়ার ফ্রিজ? জি, ডয়ার সিস্টেম। আচ্ছা, এটার দাম মাত্র 17,000 টাকা। 17 নাকি 16? আচ্ছা, 16,000 টাকা। ওকে, এটা হচ্ছে 16,000 টাকা ইকো প্লাস। জি। এখানটা ডিপ ফ্রিজ আছে 10,000 টাকা মাত্র, শার্পের। 10,000 টাকা ডিপ ফ্রিজ? জি, শার্প ব্র্যান্ডের, একদম হোয়াইট কালার। 150 লিটার। 150 লিটার? এখানে একটা এই যে স্ট্যান্ড ডিপ ফ্রিজ আছে স্যামসাং এর, মানে খাড়া ডিপ। আচ্ছা, এটার দাম মাত্র 20,000 টাকা। অনেক দামি ফ্রিজ এগুলা। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, অনেক জায়গা ফ্রিজটার মধ্যে। কত রাখবেন এটা? এটা মাত্র 20,000 টাকা। আর কিছু করা যাবে না? আচ্ছা, 19,000 টাকা। 18 করে এই অনেক দামি ফ্রিজ কিন্তু এগুলো। আচ্ছা, 18,000 টাকা। ওকে। এখানে একটা হিটারসি ফ্রিজ আছে মাত্র 13,000 টাকা। হিটারসি? এটা অনেক বড় ফ্রিজ। ওকে। মোটামুটি যে চালানো ছিল মেবি। হ্যাঁ, চালানো ছিল রাত্রে। চালানো ছিল, আমি দেখাই। হ্যাঁ, চালানো ছিল। কত দিবেন ভাই এটা? এটা 13,000 টাকা। এগুলো তো ইউজ ফ্রিজ, একটু কমায়। আচ্ছা, 12,000 টাকা। 12,000? জি, 12,000 টাকা। এটা একটা জাহাজের ফ্রিজ। জাহাজ? হ্যাঁ, শেকলক আমেরিকান ফ্রিজ। শেকলক? জি, শেকলক ব্র্যান্ড। দেখা যাচ্ছে মিররে। আচ্ছা, এই কাস্টমার এটা লাগাইছিল। ওকে, খুলেন তো ভাই এটা। দেখেন, একটা ফ্রিজের বাইরের লুকিংটা যাই হোক একটু কম, একটু ফ্রেশ কম আছে, কিন্তু ভিতরে দেখেন অনেক বড় ফ্রিজ। শেকলক। এটার দাম মাত্র 18,000 টাকা। 18? 18। এটি অনেক দামি ফ্রিজ, লাখ টাকার উপরে দাম এগুলা। জি, এগুলা। ঠিক আছে, আমাদের এখানে অনেক পানির দামে ফ্রিজ পাচ্ছে। এখানটা ওয়ালটনের ফ্রিজ আছে। ওয়ালটন? ওয়ালটন অনেক বড় ফ্রিজ। আচ্ছা, এটার দামও কম, 20,000 টাকা। 20,000 নাকি 18,000? আচ্ছা, 18,000 টাকা। আচ্ছা, এটা কিন্তু ডিপটা মানে 50-50? জি জি। আচ্ছা, ঠিক আছে। এখানে একটা মিলি নেস্টার ফ্রিজ আছে, এটা 10,000 টাকা মাত্র। 10,000? জি, 10,000 টাকা। আচ্ছা, 10,000 টাকা না? জি, ঠিক আছে। এটা 10,000 টাকা দিয়ে দিচ্ছেন? হ্যাঁ, 10,000 টাকা। ডেলিভারি কিন্তু আবার ফ্রি? দেখেন, হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি। এখানটা সিঙ্গার ব্র্যান্ডের ফ্রিজ আছে, সব অরিজিনাল, গ্যাস কম্প্রেসর, নন ফ্রস্ট, থাইল্যান্ডের ফ্রিজ। এটা কিন্তু আমরা অনেক গত কয়েক ভিডিওতে দেখছি এই ফ্রিজগুলো কিন্তু ভালো চলে। জি, আর দামও কম। দেখেন, একটা ফ্রিজের ডিপ মোটামুটি ভালো আছে, আর নরমালটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। যারা নিবেন অবশ্যই কিন্তু ভিডিওটা কন্টিনিউ করবেন। এটা দাম কেমন দিবেন? এটার দাম হচ্ছে 17,000 টাকা। 17 না 15? 15 করা যায় না, 16।
16? জি 16। আচ্ছা, টোটা লাগাই দেন তো ভাই, টোটা দেখাই দিই। আচ্ছা, এটা কিন্তু থাইল্যান্ডের ফ্রিজ, সিঙ্গারের একটা ফ্রিজ, থাইল্যান্ডের প্রোডাক্ট। এগুলো হেভি প্রোডাক্ট, ঠিক আছে? আপনার মানে দ্রুত ঠান্ডা হয়ে যাবে, আপনি দিবেন না ঠান্ডা হবে। 16,000? হ্যাঁ 16,000 টাকা। এখানে একটা 120 লিটার ডিপ ফ্রিজ আছে, 120 লিটার বাটারফ্লাই। বাটারফ্লাই ছোট? জি ছোট, এটা 9,000 টাকা মাত্র। 9,000 টাকা? জি 9,000 টাকা 120 লিটারের ডিপ ফ্রিজ। জি। আচ্ছা, এখানে আইসক্রিমের ফ্রিজ আছে 250 লিটার। তো এটার জন্য আমি একটা কথা বলি, দর্শকদেরকে একটু দেখাই প্লাস কথা বলি। এই ফ্রিজটা কঙ্কা ব্র্যান্ডের কিন্তু ভালো ফ্রিজ। চিলার, হ্যাঁ, আইসক্রিম ফ্রিজগুলো কিন্তু তারা ভালো দামে বিক্রি করে। তো গরমে কিন্তু এগুলার দাম অনেক হয়, আপনার চাহিদা, এগুলো কালেকশন করা যায় না। এটা আজকে একটু কমাই দিব না, আপনারা যারা ব্যবসায়ী আছেন অবশ্যই ভিডিও দেখে থাকলে। 26,000 টাকা। খুলে দেন তো একটু দেখি। দেখেন এজ লাইক মোটামুটি ফ্রেশ আছে, যেহেতু ব্যবহৃত ফ্রিজ মোটামুটি ফ্রেশ। আপনি এটা নিয়ে ভিতরের কন্ডিশন কিন্তু একবারেই ফ্রেশ। হ্যাঁ, আবার গ্লাসগুলোর ভিতরে কোনো ফাটা ফোটা নেই। 26,000 নাকি 24,000? না 25,000, এটা অনেক দামি ফ্রিজ। 25,000? জি, সব অরিজিনাল গ্যাস কম্প্রেসার। আচ্ছা, এখানে 300 লিটার ডিপ ফ্রিজ আছে, ইকো প্লাস। ইকো প্লাস? জি, এটা মাত্র 18,000 টাকা। 18? জি 18,000 টাকা। আচ্ছা, 300 লিটারে 18,000 টাকা। জি, ঠিক আছে। এখানে একটা ইলেকট্রা আছে, ইলেকট্রা? ইলেকট্রা, হ্যাঁ, কফি কালার, অনেক সুন্দর ফ্রিজ। দেখেন এটা 350 লিটার, এটার দাম মাত্র 20,000 টাকা। আচ্ছা, এগুলা আপনার যারা স্টক করেন দুধ, তারপরে মাছ, অথবা বড় বড় কনফেকশনারি চালান, তারা দেখতে পারেন। এটা হচ্ছে কত? এটা 18,000 টাকা, আর এটা 20,000 টাকা। 20,000 টাকা, আর ওইটা হচ্ছে 25,000 টাকা। ওইটা 25,000 টাকা। সর্বনিম্ন হচ্ছে 9,000 টাকা। 9,000 টাকা। এটা 300 লিটার একটা ওয়ালটন ফ্রিজ আছে, দেখেন ডিপ ফ্রিজ? গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল। জি, 300 ওয়ালটন ডিপ ফ্রিজ, হ্যাঁ। এটার দাম মাত্র 20,000 টাকা। 300 লিটার, হ্যাঁ 300 লিটার। জি, একটু ব্যবহৃত তো, একটু ব্যবহৃত, কমাই দেওয়া যায় না একটু? জান 18,000 টাকা। আপনার ভিডিও দেখে যদি কেউ 18,000 টাকা? 18,000 তো টাকা। এইটা কিন্তু আপনার অনেক বড় একটা ডিপ, ঠিক আছে? 300 লিটার। গরমে কিন্তু এগুলো অনেক চাহিদা হবে।